সামনে একটি রেস্তোরাঁ দেখতে পাচ্ছি, পর্যটন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনারা খাবার বুকিং দিয়ে যেতে পারবেন, যে আসার সময় আপনারা খাবার খেতে পারবেন এবং কিছু পাহাড়ে ওঠার জন্য যাবতীয় সামগ্রী কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং ট্রেকিং জুতা নিয়ে যেতে পারেন। জুতা কত করে কাকা? জুতা 250 টাকা আছে, 200 টাকা আছে, 180 টাকা আছে, কালোগুলা কত করে? 160 টাকা আছে। কালোগুলা কত করে? এগুলা? হ্যাঁ, এগুলা 180 টাকা করে। আর এই ক্যাপগুলা? ক্যাপগুলা 60 টাকা। মাত্র 60 টাকা? 60 টাকা এরকম বিক্রি করে। 60 টাকা দাম আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বিশাল খানাদানার আয়োজন করা আছে। এখানে কি বুকিং দিতে হবে কাকা? হ্যাঁ, আগে বুক দিয়ে যেতে হবে খানার। আগে অর্ডার করতে হবে, তারপরে দুপুরের সময় খানা হবে 1 ঘন্টা। আর ট্রেকিং করার জন্য এখানে অনেক সামগ্রী পাওয়া যায়, যেমন প্যান্ট, টি-শার্ট, রেনকোট ইত্যাদি। কি কিনলা আরশ তুমি? আমি এই যে ক্যাপটা কিনছি। আর কিছু? আর হচ্ছে গিয়ে আচার। আচার কিনছো না? তুমি কি কিনছো? ওই রাব্বি দেখ, তুই তো কোনোদিন চন্দনা তাইতে পারবি না, তুই নাপিতাছড়া হইতে পারবি না। এই দেখ আমরা টুপি কিনছি, টুপি। এই কালারটা ভালো লাগতেছে না? আমার বন্ধু রাব্বি। রাব্বি যে পাখি। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কাকা যেটা বেশি পুকুরের গোসল, এখানে পুকুরের গোসল করার ব্যবস্থা রয়েছে। এখানে পাথর আর পিচ্ছিল। আবারও আমাদের সামনে সেই সুন্দর ঝিরিপথ। এই ঝিরিপথ দিয়ে আমরা সোজা যাব। তো এই ঝিরিপথ দিয়ে আমরা সোজা হাঁটতে থাকবো। আমাদের আগের 10-12 জন বন্ধুরা সামনে চলে গেছে। আর এই ঝিরিপথে একটাই ভয়, সেটা হচ্ছে পিছলা পাথর। আর এই জন্য এই বাঁশ দিয়ে আমরা সেই পিছলা কাটাবো। আসো আসো ফাস্ট। কে কই যাবো? যাই হোক, অ্যাডভেঞ্চার ভাইয়া। আসলে ঝিরিপথ যে এত সুন্দর, এদিকে পিছলা ভাবটা একটু কম, পানি কম তো সেজন্য। ওরে পাথর, বিশাল একটা পাথর। গর্ত আছে দেখো কাকা, টিভি নিয়ে এসো। গর্ত আছে কিন্তু আসলে আমাদের সাথে যারা ছিল তারা তো এই জায়গাটা দেখলো না ভাই। আমাদের গাইড সাহেব আমাদেরকে একটি জায়গায় নিয়ে যাবে বলে আনলো, তো জায়গাটি কেমন? তো সত্যি এখানে অনেক বিশাল বিশাল পাথর, বিশাল পাথর, আর কেমন যেন একটি গুহার মতো। এই জায়গাটা রিস্ক, অন্ধকার। ওয়াও, ঠান্ডা পরিবেশ আর অন্ধকার। বিশাল বড় বড় পাথর এখানে। ও বিশাল বিশাল সুন্দর একটি জায়গা, একদম পাহাড়ি রেশ শেষ কাটানো মনে হচ্ছে। গাছ, বিশাল গাছ মনে হচ্ছে। অন্যরকম একটা অসাধারণ জায়গায় নিয়ে আসছেন ভাই। এখানে সাধারণত কেউ আসে না, তো আমরা আসলাম আমাদের এই জ্ঞান ভাইয়ের জন্য। আমরা নিচে যে ঝর্ণাটা দেখে আসলাম না, কি ভাই? ধীমান ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য। দেখা যাক
এটা মানে এত শক্ত পাথর এখানে দুই সাইডে আসলে লাগবে ভালো ঠিক আবারও আমাদের সেই আগের গন্তব্যে এই জিরিপথ দিয়ে হেঁটে চলেছি। তো সুন্দর জিরিপথ, পাথর আর পাথর। এই লেবু পানি খাওয়ার জন্য শরীরটা ফিট আছে না। এত সুন্দর ঝিরিপথ যে উপরে গহীন, উপরে বিশাল পাহাড়, আর এই পাহাড়ের নিচে যে একটি নালা বয়ে গেছে এটাকে ঝিরিপথ বলা হয়, মানে যেখান দিয়ে ঝর্ণার পানিটা বাহিত হয়। সেই ঝর্ণার প্রবাহিত হওয়ার রাস্তাটাকে আমরা ঝিরিপথ হিসেবে জানি। এখানে একটি বিশাল পাথর দেখতে পাচ্ছি, পাথর তো পিচ্ছিল। আমি আসলে ঝিরিপথ দিয়ে হাঁটি। এই জায়গায় হাঁটার সুবিধাটা হচ্ছে এখানে অনেক শুকনো থাকে আর কাদা লাগার কোনো ভয় থাকে না। এখানে যুগ আছে ভাই, যুগ আছে এদিকে না, ওই যে আমরা আরেকটা যাওয়ার প্ল্যান করতেছিলাম সোনাইছড়ি। আচ্ছা, আমরা এই তেল শেষ করি, শেষ করার পর যদি সোনাইছড়ির দিকে যাওয়া যায় তাহলে ভালো। আমরা কত নিচে আছি, ওই যে উপরে ওটা হচ্ছে পাহাড়ের চূড়া যেখান থেকে আমরা নামলাম, আর ঝিরিপথ দিয়ে হাঁটতেছি। আমরা এখন ঝিরিপথ দিয়ে হাঁটতে শুরু করেছি মিঠাছড়িতে। ওয়াও, সত্যি ওয়াও, এত সুন্দর কাচের মতো রাস্তা। আপনি এই জায়গায় না আসলে ফিল করতে পারবেন না যে আপনি দুই পাশে বিশাল বিশাল পাহাড়, গহীন জঙ্গলের মাঝখান দিয়ে আপনি ঝিরিপথ দিয়ে হাঁটছেন। এই ফিল সত্যি অসাধারণ। আমার সাথী ভাইদেরকে যদি দেখাই, ওই যে সেই পাহাড়ের চূড়া, ওই যে ওই পাহাড়ের চূড়া থেকে আমরা নামলাম। আর আমরা ওয়েট করতেছি যদি একটা বৃষ্টি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। বৃষ্টি আজকে হবে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আজকে বৃষ্টি হবে না। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ঝর্ণা, টুপি কাটা কুম। এই সেই টুপি কাটা কুম ঝর্ণা। পানি মূলত এখানে এরকমই থাকে, বর্ষা আসলে একটু বেশি থাকে। তো আপনারা রিক্সে এখানে নামবেন না, কারণ এখানে নামা অনেক বিপজ্জনক, অনেক গভীর। এখানে বিপজ্জনক সংকেত দেওয়া আছে। এখানে যেহেতু লাল একটি চিহ্ন দেওয়া আছে, লাল একটি কাপড় ঝুলানো, সো এখানে কেউ নামবেন না, এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না। এই
পাহাড়ি এলাকায় যদি কোথাও লাল কাপড় ঝুলানো দেখেন, ভুল করেও সেখানে বেশিক্ষণ দাঁড়াবেন না এবং পানিতে নামবেন না। এই ঝর্ণার পানিগুলো এখান দিয়ে নেমে যাচ্ছে। আমরা যেখানে যাব ওই উপরে, এবং এই জায়গাটা এত রিক্সি যে দড়ি দিয়ে উঠতে হবে আসলে।